হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো কী অবস্থা সবার? আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে একটা নতুন গাড়ি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। নতুন না, যদিও পুরনো। তো এটা হচ্ছে গিয়ে ফেজার। তো এটার কিছু আমি রিভিউ আর কি, এটার গাড়ির রিভিউটা আমি দিয়ে দিচ্ছি। সকলেই দেখবেন ফুল ভিডিও, আশা করি বুঝতে পারবেন। যারা গাড়ি চালাতে পারেন না তারাও হয়তো শিখে যাবেন। তো আপনারা প্রথমে যেটা দেখতেছেন এটা হচ্ছে মিটার, তারপরে এটা হচ্ছে চাবি। আপনারা প্রথমে চাবিটা অন করে নেবেন, ঠিক আছে? এই যে চাবিটা অন করে নিলাম। অন করার জন্য এরকম সোজা দিলেই হবে। দেন আপনারা এই যে বাম সাইডে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকার হাইড্রোলিক ব্রেক দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামনের চাকার ব্রেক। আপনারা যারা সাইকেল চালাতে পারেন তারা তো জানবেন। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, এইটা চাইলে আর কি ব্রেক, এটা আসলে ব্রেকের কাজ করবে। এটা হচ্ছে আপনার যখন ইমার্জেন্সি ব্রেকের দরকার হবে তখন এইটাই চাপ দিলেই হবে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন, আপনারা গিয়ার দিতে চাইলে এই জায়গায় গিয়ার দিতে পারবেন। এই যে তার রয়েছে, এই যে পিছনের চাকার গতি বেড়ে যাবে সাথে সাথে। তো আর এই জায়গায় দেখতে পাচ্ছেন দুটো ফগ লাইট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনারা যদি বেশি আলো চান, এই সাইডে একটা, এই সাইডে একটা, দেন সামনেও দুটো লাইট আছে, হেডলাইট। এটা হচ্ছে গাড়ির স্টক লাইট। এবং এখানে লুকিং, এটা কি লুকিং গ্লাস না, এটা লুকিং গ্লাস। এটা আপনারা যখন গাড়ি চালাবেন আপনাদের চুল, ফেস এটা দেখে নিতে পারবেন। যদি চুল দেখতে পারতেছেন আপনার সামনে কেউ, মনে করেন আপনার বডি, এই আমি গাড়িটাতে বসে নিলাম। তো এই যে ফেসের চুল টুল ঠিক করে নেবেন যখন গাড়ি চালাচ্ছেন। তো আপনারা এই যে এইটা দেখতেছেন, এটার আসলে কোনো কাজ নেই। এটা হচ্ছে আপনার যখন চালাতে চালাতে হাতে ব্যথা হয়ে যাবে, একটু ঘুরিয়ে নেবেন। দেন আর কি দেখানোর আছে, এই যে এই লাইটটা, এটা কি, এই যে এটা দেখতেছেন, এটা দিয়ে স্টার্ট দেবেন গাড়ি, গাড়ি স্টার্ট হয়ে যাবে এটাই চাপ দিলে। তো আর এটা দিয়ে হচ্ছে হর্ন দেবেন। আর এইগুলো হচ্ছে আপনার গাড়ি চালাতে চালাতে হাতে ব্যথা হয়, তো এর জন্য আর কি এটা নিয়ে নাড়াচাড়া করলে হাত ঠিক হয়ে যাবে। দ্যাটস ইট। আর সবাই জানেন এটা সিট, এরপরেই তো বসে। আর এটা হচ্ছে আপনার গাড়ির, এটা কি সাইলেন্সার। দ্যাটস ইট। এই বিষয় ছিল। আপনারা এইভাবেই গাড়ি চালাবেন সবসময়। আর সবসময় কিন্তু গাড়ি চালানোর সময় আপনাদের চুল ঠিক আছে কিনা সেটা এই দুটা দিয়ে দেখে নেবেন। চুল ঠিক থাকা জরুরি, ঠিক আছে? এই হলো বিষয়। আর এই জায়গাও পিছনে দুটো ফগ লাইট ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মনে করেন যখন গাড়ি ব্যাকে দিবেন তখন তো পিছনে আলোর দরকার আছে, এর জন্য। এটা হচ্ছে গিয়ে লাল আলো, পিছনে দেখে নেবেন বেশি। এই ছিল।